আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা হলো ঢেঁড়স ভর্তা বা আপনারা ভিন্ডি ভর্তা বলতে পারেন। এই ভর্তা দিয়ে অনায়াসে আপনারা 2 প্লেট ভাত খেতে পারেন। অনেক মজার একটা ভর্তা। চলেন শুরু করা যাক। তো এই যে দেখেন, আপনারা তো আগে দেখলেন আমি ভেন্ডিগুলো ধুয়ে অল্প পানি দিয়ে সিদ্ধতে দিয়ে দিলাম। এই যে এখন ভেন্ডিগুলো সিদ্ধ হচ্ছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখেন, তো অল্প একটু মোটামুটি সিদ্ধটাই করে নেবেন ভালো করে, কিন্তু বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এগুলা যেহেতু ভেন্ডি জাতীয় জিনিস, তো এগুলো তো বেশি নরম হয়ে গেলে সমস্যা। তো এই যে দেখেন, আমি একটু সিদ্ধটা হয়ে গেছে আমার প্রায়। আমি এখন একটা জাকির মধ্যে এটা ঢেলে নিব, যেন কোনো রকম পানি না থাকে। এখন আমি অল্প পরিমাণ তেল দিয়ে আমি পেঁয়াজগুলা এখানে একটু ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি। কারণ যে কোনো ভর্তাতে আপনারা ভাজা টাইপের পেঁয়াজ দিলে কিন্তু কাঁচা পেঁয়াজের চাইতে অনেক মজা বেশি হয়। অনেকেই কাঁচা পেঁয়াজ খেতে পারেন না, এই জন্য আপনারা এরকম পেঁয়াজটা একটু বেজে নেবেন। এখন আমার লাগবে এখানে শুকনো মরিচ, পেঁয়াজ যেগুলো আমি বেজে নিয়েছি এগুলো, ধনেপাতা, লবণ, আর যে ভেন্ডিগুলো আপনারা দেখছেন এই ভেন্ডিগুলাই আমি সিদ্ধ করে ভালো করে পানিগুলো একদম মানে ঝেড়ে ফেলে দিছি। এখন আমি ভেন্ডিগুলা হাতে একটু মেখে নিব। দেখেন কি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এখন আমার ভেন্ডিগুলো এইভাবে নরম করে মানে আমি হাতে একটু ভেঙে নিছি। এখন আমি শুকনো মরিচগুলো একটু ভেঙে নিব। তো এই যে দেখেন, আমি এখন শুকনো মরিচগুলো ভালো করে একটু হাতে ভেঙে নিব। আর আপনাদের যদি সম্ভব হয় এটা অন্য একটা বাটির মধ্যে আপনারা যে আমি উপাদানগুলো নিছি এগুলো সব আলাদাভাবে ভেঙে বা মেখে নিতে পারেন। কারণটা হচ্ছে দেখছেন এখানে আমি আসলে বুঝতে পারি নাই, এটা ভেন্ডিগুলো যেহেতু একটু নরম টাইপের হয়ে গেছে, তো এখানে আমার শুকনো মরিচগুলো মাখতে একটু অসুবিধাই হচ্ছে। তো আপনারা অবশ্যই এই জিনিসটা আলাদাভাবে করার চেষ্টা করবেন, পরে মানে ভেন্ডিগুলো মিক্স করবেন আর কি, তাইলে হয়তো বা আপনাদের সুবিধা হবে। আর এই যে আমি যে পেঁয়াজগুলো আমি একটু হালকা ভেজে রাখছিলাম, এই পেঁয়াজগুলো আমি নিচ্ছি। তো এই যে দেখেন, আমি পেঁয়াজগুলো এখন মেখে নিব। এখানে আমি শুকনা মরিচ আর ভেজে রাখা পেঁয়াজ এগুলো দিলাম। এখন আমি দিব লবণ। লবণটা অবশ্যই আপনারা অল্প পরিমাণে দিবেন, যেহেতু মানে যে কোনো চাটনি বা ভর্তা জাতীয় জিনিসে আপনারা অবশ্যই লবণ কম দিবেন। এখন আমি দিয়ে দিব ধনেপাতা। ধনেপাতা দিলে যে কোনো কিছু দেখতে সুন্দর হয় এবং আমার অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিব সরিষার তেল। আপনারা অবশ্যই ভালো মানের সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, কারণ সরিষার তেল যত বেশি ভালো হবে যে কোনো ভর্তা বা চাটনি খেতে অনেক মজা হবে। এই যে আমার প্রায় ভর্তা বানানো শেষ, আপনারা দেখেন আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। আবারও বলতেছি, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমি এখানে আর একটু পরিমাণ লবণ দিয়ে দিছি, কারণ আমার কাছে মনে হয়েছিল লবণটা একটু কম হবে, তাই আমি আর একটু লবণ দিলাম। দেখেন দেখতে অনেক লোভনীয় হয়েছে, অনেক খেতেও কিন্তু অনেক মজা। তো এই যে দেখেন, আমার ভর্তা বানানো প্রায় শেষ। এখন আমি আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখাবো।
তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা লাইক আর কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।